আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, স্পিকার বাজার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমার সামনে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এলটেক কোম্পানির একটি সুন্দর স্পিকার। তো এই স্পিকারটা আমি আপনাদের স্ক্রিপ্টে দেখাই সুন্দর করে। স্পিকারটা এলটেক কোম্পানি, এটা হচ্ছে আমেরিকান একটি কোম্পানি, ডিজাইন বাই আমেরিকা কিন্তু মেড ইন চায়না। আমি স্পিকারটা ভালো করে দেখাই, সবাই দেখেন, একদম ফ্রেশ স্পিকার দেখতে পাচ্ছেন। এই যে এলটেক BS2621 মডেল, পয়েন্টগুলো দেখেন একদম চকচকা সুন্দর। আপনারা ভালো করে পোর্টগুলো দেখে নেন। তো সাইডগুলো দেখেন, এই যে একদম ক্লিয়ার, কোনো সমস্যা নেই। তো পিছনে দেখায়, নিচে দেখেন এখনও সিল মারা আছে এবং ইনটেক অবস্থায় আছে। সামনে দেখি, সামনে বেস বেরোনোর জন্য একটি হোল করা আছে এবং নিচে এলটেক লঞ্চিংয়ের লোগো। আর এইখানে হচ্ছে আপনার সাব উফারটা আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আমি আরও কাছ থেকে দেখাই, আপনারা ভালোভাবে দেখেন। কেবলটা দেখায়, এ হলো পাওয়ার কেবল, কেবলটা দেখেন একদম ওকে। তো এবার আমরা স্যাটেলাইট দুইটা দেখি। তো এই হলো আমাদের স্যাটেলাইট স্পিকার দুটো। তো আপনারা ডান সাইড স্পিকার যেটা, এর সাথে ভলিউম এবং টোন পাবেন। বেজ দেওয়ার কোনো অপশান এতে দেয়নি, কারণ এতে ফিক্স বেজ 30 ওয়াট। এটা একটি 30 ওয়াটের স্পিকার। তো এইখানে জাস্ট এই যে দেখছেন, জাস্ট একটু ছিদ্র আছে এই, এছাড়া একদম ফ্রেশ, কোনো দাগ কিচ্ছু নাই। দেখেন এটা দেখেন ভলিউম এবং অক্স দেওয়ার জন্য একটি লাইন আছে, এলটেকের লোগো দেওয়া, এই নিচে এর মডেল দেওয়া আছে। ভালোভাবে আপনারা দেখে নেন এবং এর সাথে মূলত সব তার জয়েন করা। তো আমি তারগুলো আপনাদের দেখাই, দেখেন তারগুলো একদম নতুনের মতোই আছে। এই যে কেবলটা দেখেন, আর এর মেন যে পয়েন্ট সেটা হলো এই, ভালোভাবে দেখেন কোনো সমস্যা নেই, একদম নিউ আছে এখনো। তো আমরা এখন এই স্পিকারটা বাজিয়ে দেখব যে সাউন্ড কেমন হয়। তো আমরা NCS-এর একটি সাউন্ড আমরা প্লে করছি। তো আপনারা দেখেন, এই যে আমার তার লাগানো আছে, তো আমি প্লে করছি, দেখেন আপনারা। যদি একটু সবাই ভালো করে শুনুন। Inside my own world of make-believe, kids screaming in their cradles, profanities. I see the world through ice covered in boots and games. Cross out the ones who heard my cries and watch me weep. I left everything. Days I feel skinny in my body. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright.
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এলটেক S2621 সাউন্ড। তো এই স্পিকারটি যদি আপনারা কেউ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ। যেহেতু এখন নেটের সমস্যা, আপনারা ইমোতে যোগাযোগ করলে বেশি ভালো হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেটা কুরিয়ারে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কুরিয়ার খরচটা আপনারা আগে দিয়ে দেবেন, এতটুকু আমার অনুরোধ, তাছাড়া আর কিছু না। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন। তো এই স্পিকারটির দাম আমি চাচ্ছি 2800 টাকা, 2800 টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি কারো স্পিকারটি দরকার হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিও।